তো সকাল সকাল ফার্মে চলে আসছি। তো আসার পরই আসলে মনটা একটু খারাপ হয়ে গেল। তো ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। তো আসলে যারা মুরগি ফার্মের সাথে জড়িত আছেন তারা বুঝবেন বিষয়টা, যে সকালবেলা আসলে ফার্মে এসে যদি দেখেন যে বাচ্চা অসুস্থ বা বাচ্চা মারা গেছে, তাহলে খুবই খারাপ লাগে। আসলে দিনটাই খারাপ যায়, এমন একটা বিষয়। তো কালকে আসলে রাত্রেবেলা বাচ্চাগুলো সবই ভালো ছিল, সুস্থ ছিল। বাট আজকে সকালবেলা একটু কেমন মনে হচ্ছে। আর আমার প্রায় 5টা বাচ্চা মারা গেছে। তো হুট করে আসলে মারা যাওয়ার কারণটা বোঝাটা মুশকিল। তারপরে যেটা আন্দাজ করতে পারতেছি, গত